আমার বাসার সবচেয়ে সুন্দর এবং কোয়ালিটিফুল এবং আমার খুব প্রিয় দুইটা কবুতর। একটা আমার ফ্রেন্ডের, এটা দাউদকান্দি ব্রিজ থেকে সারা রেস করা আর কি। আর আরেকটা টাঙ্গাইল রোডের পুরান জাতের মাদিটা, খয়েরি গলা মাদি। তো মাশাআল্লাহ দুটোরই খুব সুন্দর জোড়া, দুইটাই রেস করা। তো এবার ওদের নতুন ঘরের বাচ্চা বেরোচ্ছে, বাচ্চাগুলো খুব সুন্দর কোয়ালিটি, খয়েরি গলা আসছে। এক ভাই চয়েস করে তো উনি বুকিং দিয়ে রাখছে, ওনার দিতেই হবে বাচ্চা। সমস্যা নেই ভাই, আপনার জন্য রেডি হচ্ছে বাচ্চা। মাশাআল্লাহ হয়তো সপ্তাহ 10 দিনের মধ্যে নিয়ে যেতে পারবেন। সবাই দোয়া করবেন। জোয়াটা কেমন একটু কমেন্টসে জানাবেন।